প্রতিপক্ষের মাঠে পিছিয়ে পড়েও দুর্দান্ত প্রত্যাবর্তনের গল্প লিখে জয় দিয়ে নতুন মৌসুম শুরু করল বার্সেলোনা। আক্রমণ আর পাল্টা আক্রমণের দুর্দান্ত এক ম্যাচে রবার্ট লেভানদোভস্কির জোড়া গোলে শুভ সূচনা হল হ্যান্সি ফ্লিকের বার্সা অধ্যায়। শনিবার ভ্যালেন্সিয়ার মেস্তায়া স্টেডিয়ামে প্রতিপক্ষ দুর্গে গোল পেতে বেশ বেগ পোহাতে হয়েছে বার্সাকে। তবে ঠিকই বল দখল ও প্রেসিংয়ে তাদেরই ছিল দাপট। ফ্লিক বার্সা অধ্যায়ের প্রথম আনুষ্ঠানিক ম্যাচে নিজের সব তারকাকে পাননি। চোটের কারণে মাঠের বাইরে একাধিক তারকা। এদিন প্রথমার্ধে দু দলই সমানে সমান আক্রমণ চালিয়েছে। ম্যাচের ১৯ মিনিটে বক্সের বাইরে থেকে বুলেট গতির শট নেন বার্সার ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনিয়া। ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ, বোঝে আপনার প্রয়োজন। তবে সেটি ভ্যালেন্সিয়া গোলরক্ষক জর্জি মামারদাশভিলি ফিরিয়ে দেন। একটু পরই আবার বার্সেলোনাকে বাঁচান মার্ক আন্ড্রেটের স্টেগান। দিয়াগো লোপেসের ক্রস ডিফেন্ডার পাউ কুরবাসির পায়ে লেগে দিক পাল্টে জালে জড়াতে যাচ্ছিল, ঝাঁপিয়ে ঠেকিয়েছেন জার্মান গোলরক্ষক। তবে প্রথমার্ধের শেষ মুহূর্তে ম্যাচের ৪৪ মিনিটে দর্শকদের প্রথম আনন্দের মুহূর্ত উপহার দেয় স্বাগতিকরা। বা প্রান্ত দিয়ে দিয়েগো লোপেজের ক্রস থেকে বল পেয়ে দারুণ এক হেডে লক্ষ্য ভেদ করেন ডুরো। তার গোলেই ১-০ ব্যবধানের লিড নেয় ভ্যালেন্সিয়া। স্বাগতিকদের আনন্দের মুহূর্ত খুব বেশি স্থায়ী হয়নি। প্রথমার্ধের যোগ করা সময়ের দারুণ এক গোলে বার্সাকে সমতায় ফেরান লেভানডোভস্কি। আলেহান্দ্রের ক্রস থেকে বল পেয়ে ইয়ামাল বাড়ান লেভার উদ্দেশ্যে। সঙ্গে লেগে থাকা ডিফেন্ডারের ফাঁদ এড়িয়ে দারুণভাবে বল জালে জড়িয়ে বার্সাকে ম্যাচে ফেরান এই পুলিশ স্ট্রাইকার। ফলে সমতায় শেষ হয় ম্যাচের প্রথমার্ধ। বিরতির পর অবশ্য এগিয়ে যাওয়ার জন্য খুব বেশি অপেক্ষা করতে হয়নি বার্সেলোনাকে। বক্সের ভিতর রাফিনিয়া ফাউলের শিকার হলে পেনাল্টি পায় বার্সা। ৪৯ মিনিটে স্পট কিক থেকে গোল করে দলকে এগিয়ে দেন লেভা। এরপর দুই দলই চেষ্টা করেছিল গোল করার, সুযোগও পেয়েছিল তারা, কিন্তু শেষ পর্যন্ত কোনো দলই আর গোল না পেলে জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সা। স্প্যানিশ লা লিগায় ভ্যালেন্সিয়ার বিপক্ষে ৪ ম্যাচে এটি লেভার ষষ্ঠ গোল। বাকি সময়ে আরও কয়েকটি সুযোগ তৈরি করে বার্সেলোনা, তবে কাজে লাগাতে ব্যর্থ হওয়ায় বাড়েনি গোল সংখ্যা। সাদাতুর রাফি, কালবেলা।